হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রাত দিন 7 দিনে। তোমাদের সকলকে ওয়েলকাম। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। বাট এই সময়টা কি হচ্ছে বলো তো, সিজন চেঞ্জের সময়ও বলতে পারো, আর বর্ষাকাল বেসিক্যালি। তার জন্য কি হচ্ছে, আমরা যতটাই ভালো থাকার চেষ্টা করি না কেন, কোনো না কোনো জায়গায় গিয়ে আমাদের কি হয়, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, এরকম কিছু প্রবলেম কিন্তু এই সময়টায় হয়। অনেকে বলতে পারো যে আমরা তো বৃষ্টিতে ভিজছি না, তাহলে আমাদের কেন হচ্ছে? হ্যাঁ সত্যি, আমরা তো বৃষ্টিতে ভিজছি না ডিরেক্টলি গিয়ে, তবুও আমাদের কেন হচ্ছে সেটার একটা কারণ রয়েছে। সেই কারণটা আমি তোমাদের বলছি। সেই কারণটা হচ্ছে যে জলের মাধ্যমে আমরা অ্যাকোয়াগার্ড বা ফিল্টারের জল যতই বেশি খেয়ে থাকি না কেন, আমরা যে স্নান করি, যে সেই স্নানের জলটা কিন্তু যে পাইপলাইনের সাহায্যে আসছে, সেটা কিন্তু বৃষ্টির জল। যতই পিউরিফায়ার হোক না কেন, সেটা কিন্তু বৃষ্টির জল। সেই জলটা স্নান করছি, সেক্ষেত্রে আমাদের ঠান্ডাটা কিন্তু লাগছে। দেখবে এই বর্ষাকালটা কম বেশি অনেকেরই, মানে অনেকের বা বলতে প্রতিটা বাড়িতেই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, খুসখুস করছে গলাটা, এরকম একটা প্রবলেম তো হয়ই। আবার একটা সময় হয় যখন দেখবে গরম থেকে আমরা ঠান্ডা, মানে শীতকালটায় ঢুকছি, জাস্ট ঢোকার মুখটার সময় আমাদের এরকম একটা প্রবলেম হয়। কমন ব্যাপার, এগুলো কমন ব্যাপার। এটার জন্য যে কিছু বাড়াবাড়ি বা কিছু ভয়ের ব্যাপার, সেটা কিন্তু কখনোই নয়। আর দেখবে আমরা আবার শীতকাল থেকে যখন চেঞ্জ করে যখন গরমকালে যাচ্ছি, মানে সামারে ঢুকছি, সেই সময়টাই আমাদের হয়। কারণ এটা হচ্ছে সিজন চেঞ্জের সময় বলতে পারো। তার জন্য এরকম একটা প্রবলেম কিন্তু দেখা দেয়। তো এর জন্য আমরা কি করি, আজকাল এই চটজলদি বাজারে আমরা সবাই মেডিসিনের উপর নির্ভর করি। ডাক্তার দেখিয়ে নিই, মেডিসিন খাই, এগুলো করি। তো আজ আমার ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ বাড়িতে বানানো মেডিসিন বলতে পারো, টোটকাই বলতে পারো, যা তোমরা চাও সেটাই বলতে পারো। তো বাড়িতে আমি হোমমেড রেমেডিগুলো বানাবো, যেগুলো থেকে খেলে আমরা মানে পুরোপুরি সর্দি, কাশি, জ্বর, এই যে এরকম প্রবলেমগুলো হচ্ছে, সেগুলো থেকে বেরিয়ে আসতে পারি। আর যেগুলো ধরো বেশি বাড়াবাড়ি ফিভার হলো, গলা ব্যথা সাংঘাতিক পরিমাণে আকারটা ধারণ করলো, তখন তো ডক্টর দেখানো, আর তারপর ধরো মেডিসিন খাওয়া ছাড়া তো উপায় থাকে না। তো আমাদের যেটা কমন যেটা হয় অল্প স্বল্পর ভেতর, সেখানে আমার মনে হয় যে হোমমেড যে রেমেডিগুলো, সেগুলো অ্যাপ্লাই করলে বেশি ভালো থাকা যায়। আর মেডিসিন যদি খাও, সেক্ষেত্রেও দেখবে তোমরা মেডিসিন খাচ্ছ 6 আওয়ার কি 7 আওয়ার কি 8 আওয়ারের পরেই যেন আবার আমাদের প্রবলেমটা এসে যায়। তো মেডিসিন খেতে চাইলে তোমরা খেতেও পারো, আর পাশাপাশি এই রেমেডিগুলো ফলো করলে তোমরা খুব সুন্দর একটা মানে লাইফ বিলং করতে পারবে, মানে লাইফ তোমরা পাবে, মানে বুঝতে পারছো, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো, আমার তো খুব ঠান্ডা লাগার প্রবণতা মানে আগে ছিল, তো করোনার পর থেকে আমি এরকম করে হোমমেড জিনিসগুলো অ্যাপ্লাই করি, তার জন্য আমার ঠান্ডা লাগাটা অনেকটা বেশি কমে গেছে, আর হয় না বললেই চলে। তো চলো, আজকে আর কথা না বলে স্টার্ট করে দিই আমার মানে রেমিডিসগুলো। অ্যাট ফার্স্ট মর্নিংয়ে যে রেমেডিসটা আমি দেখাবো, সেটা চলো স্টার্ট করা যাক। নাম্বার 1 রেমেডিস স্টার্ট। আমরা সকলেই জানি মধু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এটা দেখো জ্যামের বোতল, বাট এটা কিন্তু একদম পুরো পিওর অর্গানিক হানি। এটা পিওর অর্গানিক হানি। তো এটা যেটা গাছ থেকে পাড়া হয় সেটাই। এটা হচ্ছে হানি, আর এটা হচ্ছে তুলসী পাতা। তো আমরা অনেকেই মানে ভাবি যে তুলসী পাতাটা আর হানিটা হয়তো বাচ্চাদের জন্য, সেরকম কিন্তু কখনোই না। তুলসী পাতা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা বড় ছোট বাচ্চা বুড়ো সবাই খেতে পারে। তো এইটাই হচ্ছে অ্যাট ফার্স্ট মর্নিংয়ে আমি বানাবো। তো বানাবার জন্য এখানে একটা আমি ছোট্ট বাউল নিয়ে নিয়েছি, আর বাউলের মধ্যে আমি এই যে তুলসী পাতা 7 থেকে 8টা তুলসী পাতা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ 1 চামচের মতো আমি এটা বানাবো। তো এই তুলসী পত্রটা প্রথমে আমি খুব ভালো করে এটার থেকে রসটা বের করে নেবো। তো চলো আমি রসটা বের করে নিই আগে। তো দেখলেই যে আমি যেটা বানালাম রেমেডিসটা, তুলসী পাতা আর মধু দিয়ে যেটা মিশ্রণটা বানালাম, অ্যাট ফার্স্ট মর্নিংয়ে ব্রাশ করে এটা খেয়ে নিতে হবে। আর এটার সাথে খেতে হবে 1 গ্লাস মানে গরম জল। হাত সইবে, মানে অতটাও গরম না, হাত সইবে সেরকম 1 গ্লাস গরম জল খেতে হবে। এই এটার সাথে মানে মধু আর তুলসী পাতার রসটার সাথে 1 গ্লাস গরম জল খেয়ে তোমাদের ওয়েট করতে হবে 8 থেকে 1 ঘন্টার জন্য। তারপর তোমরা কিন্তু
চা খেতে পারো। আর ঠান্ডা লেগে রয়েছে, গলা খুব ব্যথা, সেক্ষেত্রে তোমরা দুধ চা নাও খেতে পারো। আর যদি মনে হয় দুধ চা খাবো, সেটা তোমরা খেতে পারো মানে বেলার দিকে 11টা-12টা এরকম সময় তোমরা খেলেও কোনো প্রবলেম হবে না। আর সকালে যে চাটা খাবে সেটা চলো সেকেন্ড নাম্বারে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো নাম্বার সেকেন্ড যে চাটা বানাবো সেটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। হেলদি ড্রিঙ্কসও বলতে পারো, কাঢ়াও বলতে পারো, আবার চাও বলতে পারো। তো চলো সেকেন্ড নাম্বারে চাটা বানিয়ে তোমাদের আমি দেখাই। তো সেকেন্ড নাম্বারে চাটা বানাবার আগে এটার একটা উপকারিতা বলা হয়নি, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এই যে মিশ্রণটা দেখতে পেলে তোমরা, মধু আর তুলসী পাতার রস দিয়ে বানিয়েছি। এটা খেলে শুধুমাত্র যে ঠান্ডা লাগাটা দূর হবে সেটা কিন্তু নয়, পেটের প্রবলেমের ক্ষেত্রেও এটা কিন্তু খুব ভালো উপকারী। পেট পরিষ্কার হয় আর ঠান্ডা লাগা তো দূর হয়ই, বুঝতে পারছো। এমনি পাশাপাশি এই তুলসী পাতা আর মধুর মিশ্রণটা খেলে আমাদের ধরো গ্লোয়িং স্কিন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়। মধু আমাদের ঘুমে সাহায্য করে, তো অনেক কিছু সাহায্য করে মধু। তো চলো এরপর আমি সেকেন্ড নাম্বারটা বানিয়ে তোমাদের দেখাই। সেকেন্ড নাম্বারটা বানাবার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল নিয়ে নেব। তো এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল নিয়ে নেব। তোমাদের যতটা পরিমাণ দরকার বানাবার তোমরা বানাতে পারো। এখানে আমি একা খাবো, তার জন্য 1 কাপ পরিমাণ জলই ইউজ করলাম। এরপর আমি এটা স্টার্ট করে দিলাম, গরম হোক। আর এদিকে আমি কি কি দেব সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি ইউজ করব লবঙ্গ, 3টে লবঙ্গ, 3-4টে, মানে আমি এখানে অল্প একটু বানাচ্ছি, তার জন্য 3টে লবঙ্গ আমি এই জলটার মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা তেজপাতা। আমি বারবারই বলছি, তোমরা যদি কোয়ান্টিটি বেশি পরিমাণে বানাও তাহলে তোমরা তেজপাতাটাও বাড়িয়ে দেবে, 2-3টে দেবে, লংটাও একটু বাড়িয়ে দেবে। আমি 1 কাপ বানাচ্ছি, তার জন্য এখানে একটা তেজপাতা ইউজ করলাম, দিয়ে দিলাম তেজপাতাটা। আর দিচ্ছি যেটা, সেটা হচ্ছে আদা। আদাটাকে খুব ভালো করে ছুলে একটু ক্র্যাশ করে নেবো, তারপর এই জলের মধ্যে অ্যাড করে দেবো। তো আদাটা আমার ক্র্যাশ করা হয়ে গেছে, তোমরা থেতেও করতে পারো। আমি এরকম ক্র্যাশ করে নিয়েছি আদাটাও দিয়ে দিলাম। এরপর এই জলটাকে আমি খুব ভালো মতো ফোটাবো। এর মধ্যে কিন্তু আমি এখন চিনি বা চা পাতা কোনোটাই ইউজ করিনি। দেখো জলটা আমার কত ভালো করে ফোটাতে হবে, খুব ভালো করে 5 মিনিটের জন্য জলটাকে ফুটিয়ে নিতে হবে, যেন তেজপাতার নির্যাসটা খুব ভালো মতো এই জলের মধ্যে চলে যায়। তারপর যে লবঙ্গ রয়েছে, আদা রয়েছে, সমস্ত জিনিসের যে এক্সট্র্যাক্টগুলো সেটা যেন জলের সাথে খুব ভালো করে মিশে যায়। এভাবে করে আমি 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো আমার এটা দেখো ফুটে এসেছে। এরপর আমি ইউজ করছি চা পাতা, অল্প একটু চা পাতা আমি অ্যাড করলাম। চা পাতাটা দিয়ে আমি বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেমটা, আর চাটা ঢেকে দিলাম। কারণ চা পাতা দিয়ে কখনো মানে বেশি পরিমাণ ফোটাতে নেই। যেটা এই যে র চা বানাচ্ছি না, বা কাঢ়া বানাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু উচিত খুব বেশি পরিমাণ কিন্তু এটাকে ফোটাতে নেই। চা পাতাটা দিয়ে তোমরা তেজপাতা, লবঙ্গ, তারপর আদা এগুলো দিয়ে তোমরা ফোটাতেই পারো, 5 থেকে 10 মিনিট ফোটাতেই পারো। বাট চা পাতাটা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিতে হবে। এটাই হচ্ছে এই কাঢ়াটা বানাবার মানে তৈরি করার প্রসেস, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। একটু 2 থেকে 3 মিনিটের জন্য এটা আমি বন্ধ করে রেখে দেবো, তারপর এটাকে ছেঁকে আমি খাচ্ছি, সে সময়টা তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু আমি চিনি অ্যাড করছি না, তোমরা চাইলে চিনি অ্যাড করে নিতে পারো। আমি এখানে চিনি অ্যাড করছি না, চিনির পরিবর্তে আমি যেটা অ্যাড করছি সেটা তোমাদের চলো দেখাই। তো আমার চাটা এখানে রেডি হয়ে গেছে, এই যে। আর এখানে চিনির পরিবর্তে আমি অ্যাড করছি গুড়, অল্প একটু গুড় দেখো কাপের মধ্যে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চিনি, আমি আগেই বলেছি তোমরা চিনি ইউজ করতেই পারো। আমি এখানে গুড়টা দিচ্ছি। গুড় দিলে টেস্টটাও খুব ভালো হয়, আর হেলদি তো বটেই, চিনি এমনিতেই খাওয়া নিষিদ্ধ, তার জন্য এখানে আমি গুড় ইউজ করলাম। তো চলো এরপর আমি এই যে চাটা বানিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, আর সুন্দর একটা স্মেলও কিন্তু চাটার থেকে বেরোচ্ছে। তো চলো চাটা আমি এবার চাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এরপর একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে আমি গুড়টাকে গুলে নিচ্ছি।
তো রেডি হয়ে গেল সকালবেলার চা। বিশ্বাস করো অসম্ভব সুন্দর এই চাটা থেকে গন্ধ বেরোচ্ছে। আর এরকম করে নিলে কি হচ্ছে, আমাদের যে হেডেক হয় সেই হেডেকটাও প্রবলেম থেকে অনেকটা কিওর হওয়া যায়। আর খেতে তো খুবই ভালো টেস্টি হয়। তো এটা আমি এখন খাচ্ছি না, এটা পরে খাবো একটু ঠান্ডা হয়ে গেলে। তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা খাওয়ার প্রসেসটাও তোমাদের আমি বলে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি কিন্তু কখনোই খাবে না, একটু সিপ সিপ করে এটা খাবে। তাহলে দেখবে তোমাদের যে গলা খুসখুস হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, সেটার থেকে অনেকটাই তোমরা আরাম পাচ্ছ। তো চলো, সকাল মর্নিংয়ের যে প্রথমেই যেটা একটা মিশ্রণটা বানিয়ে দেখালাম সেটা খাওয়া হয়ে গেছে। এরপর চা বানিয়ে খেয়ে নিয়েছি। তারপর যেটা বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে থার্ড নাম্বারে। তো থার্ড নাম্বারে যেটা, সেটা হচ্ছে আমাদের কি হয় না, এই বর্ষাকালটা অনেক পরিমাণে গা হাত পা এগুলো ব্যথা করে। ব্যথা করে না বলো? কারণ কেন ব্যথা করে সেটার কারণটা আমি বলে দিচ্ছি। এই সময়টা একটা অসম্ভব গরম লাগে আর ঘেমে যায়। দেখতেই পাচ্ছ তো আমি ঘেমে যাচ্ছি। মানে গরমকালে যেরকম ঘামি তার চেয়ে বেশি পরিমাণ যেন এই সময়টায় ঘাম হয়। কারণ বৃষ্টি হচ্ছে, একটা কেমন যেন একটা বাষ্প টাইপের গরমটা। এই গরমটা যেন খুব সাংঘাতিক। আর অনেক পরিমাণে জল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। যতটা জল আমরা খাচ্ছি তার বেশি পরিমাণ জল হয়তো আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। তার জন্যই আমাদের খুব পরিমাণে গায়ে হাতে পায়ে পেন এটা কিন্তু হয়। তো গা হাত পায়ে পেনের জন্য যেটা তোমরা করবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি কি করবে। তো চলো, থার্ড নাম্বারে গা হাত পা ব্যথার জন্য একটা রেমেডিস তোমাদের দেখাচ্ছি, সেটা দেখে নাও। গা হাত পা ব্যথার জন্য অব্যর্থ ওষুধ বলতে পারো তোমরা এই সর্ষের তেল। দেখো এখানে আমি সর্ষের তেল নিয়েছি 2 থেকে 4 চামচের মতো, এটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে এই তেলের মধ্যেই আমি ছড়িয়ে দিলাম অল্প একটু। তোমরা যতটা পরিমাণ বেশি বানাতেও পারো, আমি এতটাই বানাচ্ছি, তোমাদের সেটাই দেখাচ্ছি, দেখতে পেলে। আর এটাকে একটু জাস্ট আমি গরম করে নেব, জাস্ট একটুখানি গরম করে নেবো, খুব বেশি না। দেখো দেখতেই পাচ্ছ এটা গরম হচ্ছে, খুব বেশি না, একটুখানি গরম আমি করে নেব। একদমই কম পরিমাণে এটাকে গরম করব। তো এটা আমার হয়ে গেছে, খুব বেশি না, অল্প একটু গরম করে নিলাম। এরপর এটাকে ঠান্ডা করে হাতে পায়ে যেখানে যেখানে ব্যথা হচ্ছে সেখানে খুব ভালো করে রাত্রে শোবার আগে ম্যাসাজ করলে ঠান্ডা লাগা থেকে আমরা অনেকটাই রেহাই পাবো। এটা প্রতিদিন রাতে, এটা তোমরা একবার বানিয়ে যতদিন মন রাখতে পারো, 7 থেকে 8 দিন বা এর বেশিও তোমরা রাখতে পারো, এটা খারাপ কিন্তু কখনোই হয় না। সর্ষের তেলের মধ্যে এভাবে কালো জিরে দিয়ে তোমরা অয়েল ম্যাসাজ করতে পারো। তো থার্ড নাম্বারে তোমাদের দেখালাম গা হাত পা পেন যেটা হয় বর্ষাকালে, তার জন্য একটা মানে অয়েল দেখালাম। তো এই অয়েলটার মধ্যে সর্ষের তেল নিয়েছি আর নিয়েছি আমি কালো জিরে। খুব ভালো করে একটু গরম করে নিলাম, পুড়িয়ে দেবে না কখনোই, একটু জাস্ট গরম করে এটা ভালো করে যদি ম্যাসাজ করা হয় রাত্রে শোবার আগে, সেক্ষেত্রে কি হয় বলতো, আমাদের গায়ে হাতে পায়ে যে ব্যথাগুলো সেগুলো অনেকটাই রিমুভ হয়ে যায়। আর বেসিক্যালি এটা দিতে হয় পায়ের তলায়, খুব ভালো করে ম্যাসাজ করতে হয়, তাহলে কি হবে, আমাদের দেখবে ব্যথাগুলো অনেকটাই রিলিফ হচ্ছে। এবারে ফোর্থ নাম্বারে আমি যেটা দেখাবো, বর্ষাকালে ঠান্ডা লাগাতে আমাদের একটা প্রবণতা খুব দেখা যায়, যেমন মাথা ধরে যাচ্ছে। এই মাথা ধরা থেকে আমরা কি করে রেহাই পাবো সেটা তোমাদের দেখাবো। মেডিসিনের মাধ্যমে তো আমরা মাথা ধরা থেকে রেহাই পেতেই পারি, বাট বাড়িতে বানানো টোটকা থেকে কি করে আমরা রেহাই পাবো সেটা তোমাদের চলো দেখাই। মাথা ব্যথা কমানোর জন্য এখানে দেখো আমি একটা বড় বাটির মতো নিয়েছি। বড় বাটিটা কিন্তু অনেকটাই বড়, দেখতে পাচ্ছ। আর জলও আমি 1 মগের মতো নিয়েছি। খুব ভালো করে এই জলটা আমি গরম করব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো তুলসী পাতা। দেখো অনেকগুলো, 20 থেকে 30টা মতো তুলসী পাতা এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর এই জলটাকে খুব ভালো করে আমি ফোটাবো। এটা খুব ভালো করে ফুটে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি যে প্রসেসটা আমি করব সেটা। তো দেখো এখানে জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর জলের কালারটাও কিন্তু অনেকটাই সবুজ হয়ে গেছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না ক্যামেরায়। তো জলের কালারটাও অনেকটা সবুজ হয়ে গেছে আর জলটাও আমার ভালো মতো গরম হয়ে গেছে। এরপর যেটা করব সেটা তোমাদের চলো দেখাই। এরপর আমি এই জলটাতে ভ্যাপার নেব। তার জন্য এই জলটা তো আমি নিয়েছি, দাঁড়াও এটা জলটা আমি রাখার ব্যবস্থা করি, তারপর তোমাদের দেখাচ্ছি। জল
জলটা আমার রেডি হয়ে গেছে, তুলসী পাতা দিয়ে গরম জলটা। আর এরকম একটা আমি সুতির কাপড় নিয়েছি, গামছা নিয়েছি, তোমরা টাওয়ালও নিতে পারো, আর আমি এখানে গামছাই নিয়েছি। তো গামছাটা আমি খুব ভালো মতো আমার এই মাথাতে দিয়ে নেব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। মাথায় নিয়ে খুব ভালো মতো মানে ভ্যাপার নেব, তার জন্য খুব ভালো মতো আমি এটা ঢেকে নিচ্ছি মাথায়। আর দেখো এভাবে করে আমি ব্যাপারটা নেব। অসম্ভব সুন্দর লাগে, বিশ্বাস করো। এই যে আমরা ঘেমে যাচ্ছি, এই ঢেকে মাথাটা ঢেকে বাটিটার মধ্যে এই ব্যাপারটা নেব, তাহলে যে আমাদের মাথা ব্যথা হয় সেই মাথা ব্যথা থেকে আমরা কিন্তু কমপ্লিটলি রেহাই পেয়ে যাব। বর্ষাকালে যে মাথা ব্যথাটা হয় তার থেকে আমরা কিন্তু কমপ্লিটলি রেহাই পাবো। তো তোমাদের বলে দিলাম, বর্ষাকালে মাথা ব্যথা হলে তোমরা এরকম রেমেডিস করতেই পারো। আরেকটা তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে স্নানের জল। দেখো স্নানের জলটা তো আর আমরা ওই অ্যাকোয়াগার্ডের জল ইউজ করতে পারি না, বা বিসলেরি বাটলের যে জলগুলো সেগুলো ইউজ করতে পারি না, কলের জলই ইউজ করি। হ্যাঁ, কলের জলই ইউজ করো, তাতে কোনো প্রবলেম নেই। বাট আমি বলবো স্নান করার 5 থেকে 10 মিনিট আগে তোমরা জলটা হালকা একটু মানে হাতে সইছে সেরকম ভাবে একটু গরম করে নাও, হালকা একটু গরম করে নাও, সেই জলটাতে স্নান করো, দেখবে তোমাদের ওই প্রবলেম থেকে তোমরা অনেকটাই রেহাই পেয়ে গেছো। এই হলো আমার 5 নাম্বার টিপস। তো 4 নম্বরে ছিল আমার ভ্যাপার, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ভ্যাপারটা তুলসী পাতাটা ভালো করে বয়েল করে সেই জলটা একটা গামছার মধ্যে দিয়ে মাথাটা পুরো ঢেকে ভ্যাপার নিতে হবে, তাহলে তোমাদের মাথা ব্যথাটা কমে যাবে। এরপর স্নানের জলটা 5 নম্বরে বলে দিলাম, স্নানের জলটা অল্প একটু গরম করে সেটা ইউজ করতে পারো, সে থেকে রেহাই পাবে। আবার আরেকটা জিনিস বলে দিচ্ছি তোমাদের, খুব ভালো হয়, সেটা হচ্ছে তোমরা আধ ঘন্টার জন্য যে নর্মাল যে সকাল 9:30 10টার যে রোদটা, দেখো 11টা 12টার যে কড়া রোদটা, সেটার মধ্যে আমি যেতে কখনোই বলবো না, স্কিন ড্যামেজ হয়ে যাওয়ার প্রবলেম থাকে, তার জন্য কখনোই বলবো না। যেটা 9:30 থেকে 10টার মধ্যে যে হালকা রোদটা ওঠে, মিঠে রোদ যেটা বলে, সেটা তোমরা নিতেই পারো। সেই রোদটা থেকেও তোমাদের যে ঠান্ডা লাগার যে প্রবণতাটা সেটা অনেকটা বেশি কমে যাবে। তো এইগুলো ছিল ঘরোয়া টোটকা। এরপর আরেকটা বলে দিচ্ছি তোমাদের, তোমরা হলুদ দিয়ে দুধ খেতে পারো, ওটাও খুব ভালো। গরম দুধের সাথে অল্প একটু কাঁচা হলুদ থেতো করে খেতে পারো, বা গুঁড়ো হলুদ যেগুলো অর্গানিক হলুদ হয় সেই হলুদগুলো তোমরা খেতে পারো, তাতেও তোমাদের গায়ে হাতে পায়ের ব্যথাগুলো যাবে। এইভাবে তোমরা করলেই দেখবে তোমাদের অনেকটা মানে ভালো আছো, মেডিসিন ছাড়া তোমরা ভালো থাকতে পারো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকের এই ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অল করে রাখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন গেলেই দেখতে পাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার থেকে তোমরা কি ভিডিও দেখতে চাও। তো চলো নেক্সট ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, তোমাদের সাথে ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। স্টে টিউন এন্ড বাই।